আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমরা কয়েকজন মিলে চলে যাচ্ছি সাজেকের উদ্দেশ্যে। তো মোটামুটি এটা খুব একটা বেশি দিনের প্ল্যান না, হঠাৎ মনে হলো এখন সাজেক যাওয়ার দরকার, তাই চলে যাচ্ছি। তো রাতের বেলা ভিডিওটা বড় করব না, দেখতে থাকুন। তো কুমিল্লা শহর পার হয়ে এখন আমরা চলে আসছি কুমিল্লা চিটাং হাইওয়েতে। কুমিল্লা চিটাং হাইওয়েতে আমরা ফেনী পার হয়ে গেছি অলমোস্ট। এখন আমরা চলে যাব বাদিয়ে খাগড়াছড়ির রাস্তায়। তো প্রায় 3:30টার উপরে বাজে এখন। তো আমাদের কিছু টিম মেম্বার পিছনে রয়ে গেছে, তাদের জন্য একটু ওয়েট করব। ওয়েট করে তারপরে আমরা রওনা দিয়ে দিব খাগড়াছড়ির উদ্দেশ্যে। এখান থেকে খাগড়াছড়ি মোটামুটি ভালোই দূরে। তো আস্তে আস্তে আমরা রওনা দিই, তারা আসুক। তো দেখা হচ্ছে রাস্তায়। মাঝখানে আমরা ছোট একটা বিরতি নিয়ে নিলাম, এখানে একটু রেস্ট করা হলো। আবার অনেকে নামাজ পড়ছে, কারণ ফজরের আজান দিয়ে দিছিল, একটু পর সকাল হয়ে যাবে। সো দেখা হচ্ছে সকালে। তো দেখতে দেখতে সকাল হয়ে গেল, আমরা চলে আসলাম খাগড়াছড়িতে। এখানে আমরা একটু নাস্তা করব হালকা পাতলা। ট্যুরে আসলে আমি খুব একটা ভারী নাস্তা করি না, তাই হালকা পাতলা একটু নাস্তা করব। নাস্তা করা শেষ হলে আমরা চলে যাব চেক পয়েন্টের উদ্দেশ্যে। ওইখানে আবার 10:30 থেকে বাইকগুলা ছাড়ে, মাঝে মাঝে একটু লেট করে, আবার অনেক সময় টাইমলি ছেড়ে দেয়। সো এখন ক্যামেরা খুলে ফ্রেশ হব। আরে আমাকেও দেখা যায়। হাই, টাটা। তো নাস্তা করা শেষে এখন আবার আমরা চলে যাচ্ছি চেক পয়েন্টের উদ্দেশ্যে। তো নাই ভাই চলেন, মিশকাত চলো। নাইবা চেকপোস্টের নাম নাকি জায়গাটার? দিঘিনালা। এখন আমরা চলে যাচ্ছি দিঘিনালা, সোজা ওইখানে গিয়ে থামবো। তারপরে আর্মি যখন ছাড়ে আমরা প্রবেশ করবো। সো গাইস, দেখা হচ্ছে দিঘিনালায়। ভিউয়ার্স, আমরা চলে আসলাম দিঘিনালায়। এখানে আইসা দেখি অসংখ্য বাইক ওয়েট করতেছে। বাবা, এতগুলো বাইক একসাথে ছাড়লে অনেক প্যারায় যাবে। অনেকে একটু আগে যাবার জন্য ঘষাঘষি করবে, দুর্ঘটনাও হতে পারে। তো আল্লাহ ভরসা, দেখি আমাদেরকে কখন ছাড়ে। অনেকক্ষণ যাবৎ ওয়েট করতেছে, আর এখানে সেই লেভেলের প্যারা এবং গরম দুইটাই একসাথে লাগতেছে। তো দেখি কখন ছাড়ে। তো অবশেষে আমাদেরকে ছেড়ে দিল। আমরা এখন চলে যাব সাজেকের উদ্দেশ্যে। সাজেক এখান থেকে প্রায় 37 না 38 কিলোমিটার, শিওর মনে নেই। তো এটাই হচ্ছে সবচাইতে ভয়ঙ্কর রাস্তা, এটা একটু সাবধানে যেতে হবে। আর এখন যেহেতু এতগুলা বাইক একসাথে ছাড়ছে, তো আমাদের একটু সাবধানে যেতে হবে। আমরা মোটামুটি আসতেই যাচ্ছি, আর সবাইকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। যেহেতু এতগুলা বাইক একসাথে সবাই যাওয়া পসিবল না, একটু আগে পিছিয়ে হবে, এটা স্বাভাবিক। সো গাইস, রাস্তাটা উপভোগ করুন আর মিউজিক শুনতে থাকুন।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা চলে আসলাম সাজেক। খুব বেশি সময় লাগেনি এই রাস্তাটা আসতে, বাট মাঝখানে যে আর্মি ক্যাম্পে আমরা ওয়েট করছি এটা একটু প্যারাদায়ক ছিল। আর আমাদের সাথের কয়েকজন সামনে থেকে ফুয়েল নিচ্ছে, কারণ অনেকেরই ফুয়েল শর্ট দেখাচ্ছে। তারা খাগড়াছড়ি আইসা বা আসার আগে ফুয়েল নেয় নাই, একদম বাসা থেকে যেটা নিয়ে আসছিলো ওইটাই ছিল। তো আমার সাজেশন থাকবে খাগড়াছড়ি আইসা বা তার আগে ভালো একটা পাম্প থেকে ফুয়েল ফুল করে নিয়ে নিলে ভালো, তাইলে রাস্তার মধ্যে কোনো প্যারা লাগে না। আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট ফুয়েল আছে। আর এখন আমরা চলে যাচ্ছি 0 কিলোমিটারের দিকে। 0 কিলোমিটার যাবো, যায় কয়েকটা পিকচার তুলবো। অবশ্য আমাদের আগে অনেক মানুষ হয়তো চলে গেছে, কারণ আমরা মাঝখানে ব্রেক দিছিলাম আমাদের পার্টনারগুলোর জন্য। তো সবাই একসাথে হইয়া আমরা একটু চাটা খাইলাম সাজেকের মাঝখানে, রাস্তার মাঝখানে এই ছোটো ছোটোই থাকে, চায়ের দোকান থাকে ওইখানে। তো ওইখান থেকে খাওয়া শেষে এখন আমরা চলে যাচ্ছি 0 পয়েন্টের দিকে। এটা হচ্ছে হেলি পয়েন্ট। হেলি পয়েন্টে আমরা যখনই সাজেক আসি বিকালবেলা এসে আড্ডা দিই। আলহামদুলিল্লাহ অনেক মানুষ থাকে এবং আরামদায়ক একটা জায়গা। ও রে, সব বাইকার্স এইখানে। তো এখন কয়েকটা ফটোশ্যুট করা হবে। তো আমার ফটোগ্রাফার হিসাবে আছে আমার পিলিয়ন মোফাজ্জল ভাই, তো ওরে দিয়েই তোলাচ্ছি। পারফেক্ট হয় না এই ছবিটা, এই জন্য আরেকটা তোলার জন্য পাঠিয়েছি। বুঝতে পারতেছি বেচারা নিজে ছবি তোলার জন্য একটু আগ্রহ প্রকাশ করতেছে, বাট আমার তোলা শেষ হলে আমি তাদেরকে তুলে দেবো ইনশাল্লাহ। আর আজকের ব্লগটা থাকবে হচ্ছে ট্রাভেল নিয়ে। আমরা সাজেক স্টে করব কোথায় আর কী কী করবো, এটার জন্য পরে একটা ব্লগ আসবে ইনশাল্লাহ। নেক্সট ব্লগটা ভালো হবে, সবাই দেখবেন আশা করি। আর আজকের ব্লগটা চাচ্ছি ট্রাভেল নিয়েই থাকুক। আর আমি এখন ওদেরকে এই ছবি তুলে দিচ্ছি। তো দেখা হচ্ছে গাইজ দ্বিতীয় পার্টের মধ্যে। তো ততক্ষণ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি প্রেস করে দিবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে আগামীতে নেক্সট কোনো ব্লগে। তো ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।